ওয়েলকাম টু মাই চ্যানেল মাহিস বিউটি জোন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, তোমরা টাইটেলের থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। আমি আজকে তোমাদের সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও শেয়ার করব। এর আগে আমার চ্যানেলে তোমরা দুটো চ্যালেঞ্জ দেখেছো। যারা দেখোনি এখনও, তারা আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করতে পারো। আমি ফার্স্টে করেছিলাম স্নিজিং চ্যালেঞ্জ, যেটা আমি ফার্স্ট অ্যাটেম্প্ট করেছিলাম, আর সেকেন্ড করেছিলাম আমি কঞ্চ চ্যালেঞ্জ। আই থিঙ্ক আমি যতদূর জানি ইউটিউবে কেউ এখনও পর্যন্ত কঞ্চ চ্যালেঞ্জ করেনি, তো আমি সেকেন্ড করেছিলাম কঞ্চ চ্যালেঞ্জ। তো তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে প্লিজ দেখে নিও ওই চ্যালেঞ্জগুলো। তো আজকে আমি করব হিকাপ চ্যালেঞ্জ, হিচকি চ্যালেঞ্জ। তো আমি অনেক ইউটিউবারদের দেখেছি এই চ্যালেঞ্জটা অ্যাটেম্প্ট করতে, আর আমার অনেক ইউটিউবার ফ্রেন্ডরা আছে যারা এই চ্যালেঞ্জটা করে ফেলেছে। তো আমি তাদের সবার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি ভাবলাম আমিও এই চ্যালেঞ্জটা অ্যাটেম্প্ট করি। আমি জানি না আমি কতদূর চ্যালেঞ্জটা পারবো ঠিকঠাক করতে, কারণ আমি সবাই দেখেছি এখানে স্পাইসি কিছু খেয়ে হিকাপ হচ্ছে সবার, বাট আমি কখনো সেইভাবে ভেবে দেখিনি যে আমার কী খেলে হিকাপ হয়। তো স্পাইসি কিছু খেলে যখন সবার হিকাপ হচ্ছে, আমি তাই স্পাইসি কিছুই আজকে খাবো। এমনিতে আমি ঝাল খেতে পারি, আমার ঝাল খেতে ভালোই লাগে, বাট হ্যাবক কিছু ঝাল কখনো খেয়ে দেখিনি, কারণ কোনো রান্নাতে তো আমরা হ্যাবক কিছু ঝাল দিই না, তাই না? যতটা যে খেতে পারে সেই অনুপাতে ঝাল দেওয়া হয়। তো আজকে আমি স্পাইসি চ্যালেঞ্জ বলছি, হিকাপ চ্যালেঞ্জ করার জন্য আমি ম্যাগি নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, ম্যাগি নিয়েছি। এটাতে আমি ম্যাগিটা আমি পুরো রেড চিলি পাউডার দিয়ে প্রিপেয়ার করেছি। দেখো তোমরা ম্যাগির কালারটা পুরো রেড কালার। তো এটা আমি পুরো রেড চিলি পাউডার এখানে ইউজ করে আমি এই ম্যাগিটা প্রিপেয়ার করেছি। আর যেহেতু আমি ডিম খেতে ভালোবাসি, তাই জন্য একটু ডিম দিয়েছি, এগ দিয়েছি। এগটাকে ঝুরি করে এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে একটু খেতে ভাল লাগে অ্যাটলিস্ট। তো কারণ এরকম ম্যাগি তো কখনো খাইনি, নর্মাল ম্যাগি খেয়েছি, এরকম স্পাইসি ম্যাগি আমি খাইনি কখনো, এই ফার্স্ট আমি ট্রাই করব। আর আমি অনেককে দেখেছি গ্রিন চিলি দিয়ে খেতে, বাট আমি এখানে আজকে গ্রিন চিলি দিয়ে খাবো না। কারণ হচ্ছে অনেক গ্রিন চিলিতে ঝাল থাকে না, ঝালটা কম থাকে, খুব একটা স্পাইসি হয় না অনেক গ্রিন চিলিগুলো। তোমরা দেখবে খেয়াল করে। তো অনেক গ্রিন চিলি খুব একটা স্পাইসি হয় না, কিছু কিছু গ্রিন চিলিতে প্রচণ্ড স্পাইসি হয়, বাট কিছু কিছু গ্রিন চিলি স্পাইসি হয় না। তো যদি সেরকম গ্রিন চিলি আমার ঘরে থেকে থাকে, তো যদি স্পাইসি না হয় তাহলে তো সেটা তোমরা বুঝতে পারবে না, তাই জন্য আমি গ্রিন চিলি আজকে নিচ্ছি না। আর আমি যেহেতু এমনিতে ঝাল খেতে পারি, তো একটা দুটো গ্রিন চিলিতে হয়তো আমার কিছু হবে না, তো তার জন্য আমি আজকে গ্রিন চিলি নিচ্ছি না। আমি এটাতে পুরো রেড চিলি পাউডার অ্যাড করে এটা আমি তৈরি করেছি, ম্যাগিটা তৈরি করেছি, পুরো রেড কালার দেখতে পাচ্ছ। আর তাছাড়া আমি এটাতে অ্যাড করব হচ্ছে, দেখো তোমরা, রেড চিলি সস দেখতে পাচ্ছ, রেড চিলি সস। দুটো ড্রাগন এখান দিয়ে দৌড়াদৌড়ি করছে এতটাই ঝাল খেয়ে। তো রেড চিলি সস, আমি এখানে আজকে রেড চিলি সস অ্যাড করব। তো চলো এবার আমি শুরু করি আমার চ্যালেঞ্জটা। আমি জানি না কতটা কি হবে, বাট আমি এই চ্যালেঞ্জটা করার জন্য সুপার এক্সাইটেড, আর তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি আরও এক্সাইটেড। তো চলো আমি রেড চিলি সসটা অ্যাড করে ফেলি। বাবা, গন্ধটাই তো কি ঝাল! তো দেখো আমি রেড চিলি সস অ্যাড করছি এটাতে। দেখে নাও, আমি প্রচুর পরিমাণে এটাতে রেড চিলি সস অ্যাড করেছি, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি রেড চিলি সসটা এটার সাথে মিক্স করে দিই। আমি খেতে খেতে জল খাবো না, কারণ তাহলে তো কিছুই হবে না, বাট আমি একটা বটল নিয়ে বসেছি, জানি না এইটুকু বটলে হবে কি না, আর যদি খাই তো কি হবে আমি জানি না। তো চলো আমি স্টার্ট করছি।
আমার এখানে স্পাইসিটা কম লাগছে বলে আমি আরেকটু সস অ্যাড করছি। আমি তোমাদের আগেও বললাম আমি ঝাল খেতে পারি, তো দেখো আমি আরেকটু সস অ্যাড করলাম। সসটা যেমন ঝাল তেমন টক। এবার ঝাল লাগছে। কিছুক্ষণ খাওয়ার পর থেকে সসটা প্রচন্ড ঝাল লাগছে, আর যেহেতু আমি রেড চিলি পাউডার মিশিয়েছি তো পুরোটাই একদম রেড রেড হয়ে গেছে আর প্রচন্ড ঝাল হয়ে গেছে এখন, কারণ এতটা তো ঝাল আমি কখনো খাইনি। সরি, আমার গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। মারাত্মক ঝাল লাগছে। সরি সরি। তো দেখো আমি পুরো ম্যাগিটা কমপ্লিট করে ফেলেছি, আর আমার প্রচন্ড ঝাল লাগছে আর প্রচন্ড হিচকি আসছে। তো দেখো একটুখানি স্টেবল হয়েছি, কিন্তু আমার হেঁচকি থামছে না। আমি এখনো পর্যন্ত জল খাইনি, এখন আমি তোমাদের সামনে জল খাবো, কারণ আমি জল না খেলে আর হেঁচকিটা থামাতে পারছি না, আর আমার ঝালটা প্রচন্ড পরিমাণে লাগছে, তো আমি আর ঝালটাকে কন্ট্রোল করতে পারছি না। সরি, আমি একটু জল খাচ্ছি। হ্যাঁ, এই হেঁচকি কিসে থামবে, এ তো কন্টিনিউ উঠেই যাচ্ছে। তো যাই হোক, আমি আজকে আর বেশি কথা বলছি না, কারণ আমার প্রচন্ড অবস্থা খারাপ, যেমন ঝাল লেগেছে তেমন হেঁচকি উঠছে, আর 2-4টে স্নিজও হয়েছে, কারণ ঝাল আমার নাকে ঢুকে গেছে, তো তার জন্য 2-4টে স্নিজও হয়েছে। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমার চ্যানেলে যারা আজকে নতুন এসছো, আমাকে নতুন দেখছো, তাদের সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমি কথাও বলতে পারছি না।
তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটাকে হিট করো, প্রচুর লাইক করো, শেয়ার করো আর অনেক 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 কমেন্ট করো। তো তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকে আমি হেঁচকি তুলতে তুলতে টাটা করলাম, টাটা।